আসসালামু আলাইকুম। আজকে আমরা ভিডিওতে নতুন কিছু দেখতে চলেছি। আমাদের আশেপাশে যে সমস্ত পশু পাখি ও প্রাণী বাস করে সে সম্বন্ধে। তাহলে চলুন ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি আর আমাদের চারপাশে প্রাণীগুলি কি করছে সেগুলো দেখি। আর আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।